ঠান্ডা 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 সাড়ে সাতশো আর এখানে গেছে দুইটা মিলে না 150 পদ্মা সেতু যেতেছে হ্যাঁ নদী দেখা যাবে এই হ্যাঁ নদী দেখা যাবে এক সাইড দিয়ে ওই পদ্মা সেতু আমরা শুরু না না ওই যে পদ্মা এই যে পদ্মা এই তো এই যে বাবা পদ্মা সেতু এই যে পদ্মা এই যে নদী পদ্মা দ্বীপ পদ্মা আবার রাস্তাটা ফুকা সেই এটাই তো পদ্মা সেতু এটাও পরে আমরা নিচে পদ্মা আরো বে আইছে আরো বে দেখছ না আপু এক জায়গায় দাঁড়াইও আমরা উঠু নাই আপু এক জায়গায় দাঁড়াইও কারণ রিসেট করেছে আস্তে আস্তে যাও দেখে ক্যামেরা আছে তো ক্যামেরা মাপা দিয়ে ওই যে কিচ্ছু দেখা যায় মেঘনা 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 আমাদের মনোরঞ্জনে কত মাঝখানে পিজা করে করা লাগতো না কিন্তু ইয়ার মতোই কলম করতে হয়েছে সেতুর মতোই তবে এত ভারী করা লাগে না তবে করতে অবস্থা নেই দাঁড়াও সেতুর সাথে কাজ সেতু দিয়ে তো গ্যাস লাইন নিয়ে যাবে কারেন্টের লাইন নিয়ে আলাদা লাইন করতেছে এটা ভালো কথা রেল লাইনের নিচে দাও আলাদা না যমুনা আবার রেল লাইন আলাদাই করতে আলাদাই সাইড দিয়ে ব্যালেন্স করতে পারে ফাটে ফাটে এটাও বুক করতেছে শুধু রেল লাইন না করে রেল উঠে এই পদ্মার মতো ইয়া করার দরকার ইউজ করতে পারে তাহলে হেঁটে চলতো এটাও চলতো 100 বছর পরে কি হবে চিন্তা করে করা লাগে কি যেন তা তো অবশ্যই এখন কথা হলো কি যে প্রি প্ল্যানিং করছে এত ওয়াইকার হ্যাঁ গাড়ি জীবনে চলে না কোনোদিনও বৃষ্টি হয় না এই গাড়ি চলার আমার হাতে দেখা হইতেছে তো নাকি পদ্মা ব্রিজ পদ্মা হ্যাঁ পদ্মা পিলার দেখছি পিলার
বছর উপরে হয়ে গেছে বলতেছে। 1 বছর হয়েছে। আমি যখন আছি তখনও ওদের সাথে কমপ্লিট ওই হয়েছে। মামায় মারা গেছে আমার মারা গেছে। মাস্টারে মারা গেছে কেন? তো ইয়া তাদের প্রায় 1 বছর কাছে। ষোলোই ডিসেম্বর মারা গেছে। প্রায় 1 বছর মারা গেছে। এইবার হয়েছে। এক বছরেও না হয় নাই দাদু মারা গেছে। 16 ডিসেম্বর মনে হয় মারা গেছে। তাহলে আমি কি করতে? 10 বছর আমার বসতে। 16 ডিসেম্বর বলছে। ওই 10টা বাজে আমি আজকে দুপুরবেলা খাই নাই, আমার খাওয়া না। খাও নাই যাবো না কেন? আর কোমর একেবারে আমার বলিতেছে অবশ্যই গেছে। এখানে আমার মনে হয় মিনিমাম দিনে যদি 5,000 গাড়ি চলে মাত্র না 5,000 50,000 50,000 যদি গাড়ি চলে তাহলে এক গাড়িতে 1,000 100 গাড়িতে 1 কোটি 100 গাড়িতে 1 কোটিতে উঠছিল প্রথম তারপরে 5 কোটি 5 কোটি এটা দিয়ে আঙ্কেল আবার কি করবো এই যেটা লোন আছে না শোধ করতেছে। লোন আছে সে আমার আঙ্কেল যাইতে দিন এটা কত বড় সেতু যদি যে বিশাল বড় ইয়ে হইলে তো মাত্র মানে এরকম 10 কিলো কম না আয় বলছি না গাড়ি ছিল লাইট থাক, লাইট জ্বালা থাক। ভিডিও হইতেছে না প্রথম থেকে হ্যাঁ, এত উপরে দিলে কেমন কি? এমনি ঠিক আছে। ঠিক আছে এমনি। লাইট দেখতে। বলো, কালকে বাবারে, আরে হ্যান্ডেল দিয়ে এটা রিক্সা না টোটো হ্যান্ডেল ধরে। কিছু খাও না? সাইডে একটা